হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ওরিয়েন্ট কোম্পানির দুইটা ফ্যান নিয়ে আসলাম 56 ইঞ্চি। এটার কালার হচ্ছে তিনটা, আমি দুইটা কালার নিয়ে ভিডিও করতেছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখানো হতে চান তা আমাদের সময় শিখাতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, শেষে প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ব্যবহার আছে। আর আজকে যেটা মডেলটা আছে এটা 2023-এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কালার অ্যান্ড আকর্ষণীয় ডিজাইন যেটাকে বলে ওরিয়েন্টের মডেলটাকে বলে দিচ্ছি। এই যে ওরিয়েন্ট মডেল হচ্ছে উইন্ডি, আর এটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার 56 ইঞ্চি, গোল্ডেন ব্রাউন, মানে এটা হচ্ছে গোল্ডেন ব্রাউন, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্লু কালার। তো দুইটা কালার পাওয়া যায়। এই যে ওরিয়েন্ট ইলেকট্রিক স্মার্ট 2 সুইট ফ্যান অ্যান্ড সিকে বিল্লা গ্রুপ, মানে ইন্ডিয়ানের জগতে কিন্তু ওরিয়ান একটা সিলিং ফ্যানের জগতে আমরা একটা চলে আসে যে ওরিয়েন্ট কোম্পানি। তো আমরা ওরিয়েন্ট কোম্পানির যে আজকে তিনটা কালার ফ্যান নিয়ে আসলাম, খুবই চমৎকার একটা ফ্যান। আর সবচেয়ে মানে এত সুন্দর একটা 3 পাকার মধ্যে, মানে কি বলবো, যে অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনো দিন জং ধরবে না, মরিচা পড়বে না। আর প্রত্যেকটা পাকা কিন্তু ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, দেখেন মানে 3টা পাখা যখন আপনি ইউজ করবেন সেক্ষেত্রে দেখেন কতটা রাজকীয় লাগবে দেখেন। আর ফুল পাখাটা দেখেন ব্ল্যাকের মধ্যে, সবচেয়ে তো বেস্ট আমি বলবো যে ব্ল্যাকের মধ্যে যেটা আপনার ফ্যানটা দেখেন লুকিংটা কত সুন্দর দেখেন, মানে ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের ব্রাউন করা দেখেন কতটা সুন্দর দেখেন, মানে খুবই চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের ব্রাউন করা দেখেন। আর প্রত্যেকটা পাকা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাকার ডিজাইনগুলো দেখেন। আগে দেখতাম যে ডিজাইনগুলো খুলে যেত, কিন্তু এখন কিন্তু প্রত্যেকটা রিপিট করা সিস্টেম, নার্স সিস্টেম, যে ডিজাইন কোনো দিন মানে ফ্যান যতদিন ডিজাইন ততদিন, ডিজাইন যতদিন ফ্যান ততদিন। তো প্রত্যেকটা ফ্যানের আপনি দেখেন কোয়ালিটি ডিজাইন। এই যে ওরিয়ান, এই যে রিপিটগুলো দেখেন, ডিজাইনগুলো 3টা। আর পাখাটা দেখেন কতটা চমৎকার, মানে ফুল পাখা, যে পাখাতে কোনো দিন জং ধরবে না, 50 বছরও জং ধরবে না, মানে অ্যালুমিনিয়াম পাখা। কারণ অ্যালুমিনিয়ামের পাখার কারণে কিন্তু বাতাসটা স্মুথ ঠান্ডা বাতাস পাবেন। আর দেখেন এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে চকলেটের কালারটা দেখেন, খুবই চমৎকার একটা ফ্যান লাগে দেখেন ভিউয়ার্স। দেখেন যখন 3টা পাখা যখন আপনি ইউজ করবেন সেক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে দেখা দিই, যেদিকে আপনি ইউজ করবেন সেক্ষেত্রে দেখেন কতটা সুন্দর একটা ফ্যান লাগবে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ফ্যান, রাজকীয়। মানে 3 পাখার মধ্যে যে ওরিয়েন্ট কোম্পানি এত সুন্দর একটা ফ্যান নিয়ে আসলো 2023-এর মধ্যে সবচেয়ে বেস্ট সিলিং ফ্যান হচ্ছে ওরিয়েন্ট সিলিং ফ্যান। তো এটার সাথে কী পাবেন, এটার সাথে 2টা ক্যানাপি, একটা উপরের ক্যানাপি, একটা নিচের ক্যানাপি পাবেন। তারপর হচ্ছে আপনার যে রডের যে স্টিকটা পাবেন, তারপরে যে ক্যানাপির যে সাথে এটা পাবেন। তো অরিজিনাল কীভাবে চিনবেন আমি আপনাদেরকে সেটা দেখা দিচ্ছি। এই যে অরিজিনাল কীভাবে, যে ওরিয়ান দেখেন আপনার প্রোডাক্টটা খোদাই করা। এই যে মডেল নাম্বার হচ্ছে ওরিয়ান, তারপরে হচ্ছে কত বোর্ড, মানে 1400 mm, মানে 56 ইঞ্চি। তারপর আরপিএম হচ্ছে 300 আরপিএম, 75 ওয়াট। আর হচ্ছে দেখেন ওরিয়ান ইলেকট্রিক লিমিটেড স্টক মেড ইন ইন্ডিয়া, মানে 100% অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে ওরিয়েন্টি মডেলটা খুবই চমৎকার অ্যান্ড খুবই মানে একটা লোভনীয় আইটেম যেটাকে বলা হয় ওরিয়েন্ট সিলিং ফ্যান। তো প্রত্যেকটা দেখেন 3 পাকার মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান লাগবে দেখেন, মানে খুবই চমৎকার একটা ফ্যান। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখাতে চান তারা আমাদের সময় শিখাতে আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ। আর বাতাসের স্পিডটা কিন্তু 300 আরপিএম এর সিলিং ফ্যান দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে 300 আরপিএম, 75 ওয়াট, ওরিয়েন্ট ইলেকট্রিক সিকে বিল্লা গ্রুপ, মানে ইন্ডিয়ান সিলিং ফ্যানের জগতে কিন্তু সিকে বিল্লা গ্রুপ এক নামে চিনে ওরিয়েন্ট ইলেকট্রিক। তো এটার সাথে কী পাবেন আমি বলছি, অরিজিনাল কীভাবে চিনবেন সেটাও দেখা দিচ্ছি। অ্যান্ড আজকে যে একটা ধামাকার প্রাইস দেবো, 3 দিনে একটা ধামাকার প্রাইস থাকবে, ধামাকার প্রাইস, মাত্র ধামাকার প্রাইসটা দেবো মাত্র থাকবে হচ্ছে আপনার মাত্র 6100 টাকা। উইন্ডি মডেলটা থাকবে মাত্র 6100 টাকার মধ্যে 3 দিনের জন্য একটা অফার চলবে আমাদের। তো 3 দিনের ক্যাম্পেইনে যারা অর্ডার করতে, আর এই সবচেয়ে বড় কথা আরেকটা হচ্ছে ওরিয়ান এই ফ্যানটা উইন্ডি মডেলটা অনেক চলে, অনেক। আমাদের প্রথম যে স্টকে ছিল এটা কিন্তু আপনারা 3 দিনের একটা অফার দিয়েছিলাম, সেটাও দিচ্ছে 3 দিনের মধ্যে, 2 দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যেটা অফার নিয়ে আসলাম সেটাও আজকে আপনার 3 দিনের। তো 3 দিনের পর 6100 টাকা থাকবে মাত্র। উইন্ডি মডেলটা 3টা কালার, ব্লু কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে ব্রাউন কালার, 3টা কালারই আপনি অ্যাভেলেবেল পাবেন।
আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেঁতুলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা আমাদের যে কোনো কুরিয়ার মাধ্যমে দিলে আপনারা সব পেড করতে পারেন। তো এবার বলা যায় আমি দামও বলে দিলাম, ওয়ারেন্টি ব্যাপারে জন্য কীভাবে নেবেন প্রসেসিং সেটাও বলে দিলাম। তো এটা ওয়ারেন্টি কত বছর? এটা ওয়ারেন্টি পাবেন আপনার 7 বছর। 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রিজ। ওরিয়ান ইলেকট্রিকের যে অরিজিনাল সার্ভিস ওয়ারেন্টি যে কার্ডটা, ওই অবশ্যই এই কার্ডটা থাকতে হবে। যদি অরিজিনাল প্রোডাক্ট প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে ওরিয়ান ইলেকট্রিক কত ওয়াট, বডিতেও কিন্তু সব কিছু লেখা থাকবে। আর অবশ্যই বিশেষ করে ওয়ারেন্টি কার্ডটা 7 বছরের ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।